তো হাই বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে চলে এসেছি আমি একটা দারুণ ইউনিক নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো যে ধরুন আপনারা কেউ বাঁশি বাজাতে ভালোবাসেন, কেউ ড্রাম বাজাতে ভালোবাসেন, কেউ গিটার বাজাতে ভালোবাসেন এবং কেউ কিন্তু বিভিন্ন রকম ইনস্ট্রুমেন্ট বাজাতে ভালোবাসেন। তো বন্ধুরা, অনেকেই বাড়িতে বসে একা একা বোর হয়ে যাচ্ছেন। তাই বলছি বন্ধুরা, আপনারা নিজেরাই কিন্তু এই ইনস্ট্রুমেন্ট বাজান আপনার ফোনের মাধ্যমে। হ্যাঁ বন্ধুরা, কিভাবে বাজাবেন এবং কী অ্যাপস, আমি সমস্ত ডিটেলসে আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, নিচে কমেন্টে জানাবেন কেমন লেগেছে এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এইরকম সব নলেজফুল ভিডিও সবসময় পাওয়ার জন্য। তো বন্ধুরা, কীভাবে ইনস্টল করবেন আমি ভিডিও শেষে আপনাদেরকে দেখিয়ে দেবো। তো বন্ধুরা, আমি সিম্পলি অ্যাপটিকে ওপেন করে নিচ্ছি। তো এই অ্যাপটি ওপেন করার সাথে সাথে আপনাদের সামনে ঠিক কিন্তু এইরকম ইন্টারফেস চলে আসবে। ঠিক আছে বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন ভিন্ন রকম, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন গোল গোল ইনস্ট্রুমেন্ট ঘুরে বেড়াচ্ছে। আপনারা চাইলে এখান থেকে বিভিন্ন রকম কিন্তু নিয়ে বাজাতে পারবেন। তো বন্ধুরা, এখানে যদি আমি ধরুন এটা আমার ভালো লেগেছে, এই দেখুন, দেখতে পেয়েছেন বন্ধুরা, এখানে কিন্তু একটা ইনস্ট্রুমেন্ট আছে। ঠিক আছে বন্ধুরা, তো যদি আমি আরেকটা দেখি, তো এটা যদি আমি দেখি, এই দেখুন, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে যদি আমি আরেকটা দেখি, তো সিম্পলি এখানে যদি এটা দেখি, তাহলে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আরেকটা ইনস্ট্রুমেন্ট। আমি যদি আপনাদেরকে দেখিয়ে দিই, দেখুন এখানে যদি আমি এটা দিয়ে দেখি, তো বন্ধুরা এখানে যদি আমি আরেকটা দেখি, এই দেখুন এটা, তো বন্ধুরা দেখুন আরেকটা যদি আমি এখান থেকে দেখি, এখান থেকে আমি যদি গিটারটা বাজাই, দেখুন দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে এখানে যদি আমি আরেকটা দেখি, তাহলে দেখুন দেখুন আমি যদি আরেকটা এখান থেকে দেখি, আমি সবগুলোই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো যদি আমি এটা দেখি, তাহলে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে বিভিন্ন রকমের কিন্তু ইনস্ট্রুমেন্ট আছে। আপনারা এখান থেকে বিভিন্ন ইনস্ট্রুমেন্ট নিয়ে আপনারা কিছু বাজাতে পারেন। ঠিক আছে বন্ধুরা, এখান থেকে আপনাদের বন্ধুদের সাথে বা আপনারা যদি বাড়িতে বসে থাকেন, তাহলে কিন্তু এগুলো ট্রাই করতে পারেন আপনারা। ঠিক আছে বন্ধুরা, যদি এটা দেখুন, দেখতে পেলেন বন্ধুরা কত সুন্দর সুন্দর এই ইনস্ট্রুমেন্ট এখান থেকে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। ঠিক আছে বন্ধুরা, তো বন্ধুরা আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে এবং এটা কীভাবে ডাউনলোড করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা সিম্পলি এর জন্য প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে গিয়ে এখানে সার্চ করবেন যে হেক্সপ্রস বলে সার্চ করলে আপনাদের সামনে দেখুন এই অ্যাপ্লিকেশানটা চলে আসবে। এর যদি রেটিং দেখেন, তাহলে এর 4.3 রেটিং আছে এবং এর ডাউনলোড আছে প্রায় 50 লাখের উপরে। ঠিক আছে, 50,000-এর উপরে, সরি। তো বন্ধুরা, একটা ভালো অ্যাপস, ট্রাস্টেড অ্যাপস, আপনারা চাইলে কিন্তু ইনস্টল করে আপনারা বেকার সময়টিকে বাদ দিয়ে আপনারা এই ইনস্ট্রুমেন্ট ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, নিচে কমেন্টে জানাবেন কেমন লেগেছে এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এইরকম সব নলেজফুল ভিডিও সবসময় পাওয়ার জন্য। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে।